মানুষের আবিষ্কৃত সবথেকে দ্রুতগামী এবং শক্তিশালী ইঞ্জিন কোনটি, আপনি কি সেটা জানেন? উত্তরটা হয়তো অনেকেরই জানা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, রকেটের ইঞ্জিন। রকেটের ইঞ্জিন এমন একটা ইঞ্জিন যা মানুষ এখন পর্যন্ত যত ইঞ্জিন আবিষ্কার করেছে তার মধ্যে অন্যতম শক্তিশালী এবং দ্রুতগামী। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই রকেটের ইঞ্জিন কিভাবে কাজ করে আর স্যাটেলাইটকে মহাশূন্যে বা অন্য গ্রহে কিভাবে পাঠায়? আমরা আজ এই ভিডিওটিতে জানার চেষ্টা করব রকেটের এই জটিল ইঞ্জিন কিভাবে কাজ করে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। স্বাগতম আপনাকে হোম অফ অ্যাবিলিটিতে, তিতাস আছি আপনার সাথে। রকেটকে যখন মহাশূন্যে পাঠানো হয় তখন রকেটের সাথে অনেকগুলো ইঞ্জিনকেও নিয়ে যেতে হয়, আর এই ইঞ্জিনের কাজ যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে সেই ইঞ্জিন পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়। তবে সব ইঞ্জিনকে পৃথিবীতে পাঠানো সম্ভব হয় না, কিছু ইঞ্জিন মহাশূন্যেই থেকে যায়। এবার রকেটের এই পার্টগুলো ভালোভাবে বোঝা যাক। রকেটের সব থেকে উপরে যে পার্টটা থাকে সেটিকে বলা হয় পেলোড ক্যাসিং। এই পেলোড ইঞ্জিনের মধ্যে রাখা হয় রকেটের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, সেটি স্যাটেলাইট বা অন্যান্য স্পেসশিপ। আর এই পেলোডটাকে মহাশূন্যে বা অন্য গ্রহে নিয়ে যাওয়ার জন্য রকেটের যে বাকি অংশটাকে সেটি ব্যবহার করা হয়। পেলোডের নিচের অংশে থাকে ক্রায়োজেনিক ইঞ্জিন, আর এই ইঞ্জিনটা পৃথিবীর সব থেকে কমপ্লিকেট ইঞ্জিনগুলোর মধ্যে অন্যতম। ক্রায়োজেনিক ইঞ্জিনের নিচে থাকে লিকুইড ইঞ্জিন, যার মধ্যে থাকে লিকুইড ফুয়েল, আর এর সাহায্যে এই ইঞ্জিনটাকে চালানো হয়। রকেটের দুই দিকে দুটি অংশ থাকে, এটিকে বলা হয় বুস্টার ইঞ্জিন। যখন রকেট যাত্রা শুরু করে তখন প্রথমে এই ইঞ্জিনটাকে স্টার্ট দেওয়া হয়, আর এই বুস্টার ইঞ্জিনের মধ্যে সলিড ফুয়েল থাকে, যার ফলে এটি প্রচুর শক্তি উৎপন্ন করতে পারে। এবার আসেন রকেটের প্রতিটা ইঞ্জিন কিভাবে কাজ করে এবং রকেটকে এক গ্রহ থেকে অন্য গ্রহে বা মহাশূন্যে কিভাবে নিয়ে যেতে সাহায্য করে। নিউটনের থার্ড ল, প্রত্যেক ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। এই সূত্রের উপর ভিত্তি করে রকেটকে ওড়ানো হয়। রকেটের পেছন থেকে যে প্রচণ্ড গ্যাস বের হয়ে আসে সেই গ্যাসের প্রেসারে রকেটকে সামনের দিকে নিয়ে যেতে সাহায্য করে। রকেটে সবার প্রথমে কাজ করে সলিড প্রপেল্যান্ট সিস্টেম। এই সিস্টেমে রকেটের দুই দিক থেকে দুটো বুস্টার ইঞ্জিনকে স্টার্ট করা হয়। এখানে একটি বিষয় জেনে রাখা ভালো, সমস্ত রকেটে জ্বালানির সঙ্গে অক্সিজেনকে সঙ্গে করে নিয়ে যেতে হয়, কেননা জ্বালানিকে জ্বালানোর জন্য অক্সিজেনের প্রয়োজন হয়। রকেট পৃথিবী থেকে যতই উপরে উঠতে থাকে বায়ুমণ্ডল থেকে অক্সিজেনের পরিমাণ ততই কমতে থাকে। এই জন্য রকেটে জ্বালানির সঙ্গে অক্সিজেনকেও নিয়ে যেতে হয়। বুস্টার ইঞ্জিনের মধ্যে সলিড ইঞ্জিন ও অক্সিজেন থাকে, আর এদের মিশ্রণকে বলা হয় প্রোপেল্যান্ট, আর এই ইঞ্জিনকে বলা হয় সলিড প্রোপেল্যান্ট সিস্টেম। এখানে অক্সিজেন রূপে ব্যবহার করা হয় নাইট্রেট পারক্লোরেট আর লিকুইড অক্সিজেন, আর জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় প্লাস্টিক ম্যাটেরিয়াল, রেজিন ম্যাটেরিয়াল, অ্যালুমিনিয়াম পাউডার। অক্সিজেন ও জ্বালানির মিশ্রণ একটি নির্দিষ্ট তাপমাত্রায় সলিডে পরিণত করে বুস্টার ইঞ্জিনের মধ্যে দেওয়া হয়। এরপর যখন ইঞ্জিনটি স্টার্ট হয়, বুস্টার ইঞ্জিনের মধ্যে থাকা ইগনিটরের সাহায্যে ইঞ্জিনের মধ্যে জ্বালানিকে জ্বালিয়ে দেওয়া হয়। জ্বালানি জ্বলে ওঠার পর রকেটের নিচে থাকা নজলের সাহায্যে হাই প্রেশার এক্সস্ট গ্যাস বাইরে বের হয়ে আসে। এই নজলটিকে বলা হয় কনভার্জিং অ্যান্ড ডিভার্জিং নজল। বুস্টারের মধ্যে জ্বালানি জ্বলে ওঠার পর যে গ্যাস উৎপন্ন হয় সেই গ্যাসকে প্রথমে নজলের সাহায্যে কনভার্স করা হয় এবং এরপর ডিসভার্স করে সেই গ্যাসকে হাই প্রেশারে বের করা হয়। রকেটের ইঞ্জিন স্টার্ট করার পর কিছুক্ষণ সোজা হয়ে উপরে ওঠে, এরপর দিক পরিবর্তন করে হরিজন্টাল করে দেওয়া হয়, কেননা রকেটটি সোজা উপরে উঠলে পৃথিবীর গ্র্যাভিটির কারণে বেশি জ্বালানি খরচ হয়। এই কারণে রকেট নির্দিষ্ট উচ্চতায় পৌঁছানোর পর রকেটকে ঘুরিয়ে দিক পরিবর্তন করা দেওয়া হয়, আর এটিকে বলা হয় গ্র্যাভিটি টার্ন। এরপর রকেটটি হরিজন্টালি পৃথিবীর চারদিকে ঘুরতে থাকে এবং রকেটটি যখন অ্যাপোজি পজিশনে আসে তখন রকেটের ইঞ্জিনকে হাই স্পিডে চালানো হয়। পৃথিবী থেকে অনেক দূরে গিয়ে অন্য কোনো কক্ষে বা গ্রহে স্থানান্তর করা হয় এবং সেই গ্রহের গ্র্যাভিটির কারণে সেটি চারপাশে ঘুরতে থাকে। রকেট যখন পৃথিবী থেকে 45 কিলোমিটার উপরে চলে যায় তখন সলিড বুস্টার ইঞ্জিন জ্বালানি শেষ হয়ে গিয়ে রকেট থেকে আলাদা হয়ে যায় এবং এটিকে পৃথিবীতে ফেরত আনা হয়। এবার আসে সেকেন্ড স্টেজ, এটিকে বলা হয় লিকুইড প্রোপেল্যান্ট সিস্টেম। বুস্টার ইঞ্জিন আলাদা হয়ে যাওয়ার 20 সেকেন্ড আগে এটিকে স্টার্ট করা হয়। এই ইঞ্জিনের মধ্যে অক্সিজেন এবং ফুয়েল লিকুইড আকারে থাকে। এই ইঞ্জিন এফিশিয়েন্ট একটু কম থাকে, কিন্তু এর ট্রাস্ট কন্ট্রোল করা যায়। এই ইঞ্জিনের ডিজাইন কমপ্লেক্স হয়। এর মধ্যে দুইটা ট্যাঙ্ক থাকে, একটির মধ্যে থাকে লিকুইড অক্সিজেন, অন্যটির মধ্যে ফুয়েল। যখন এটি স্টার্ট করা হয় তখন টার্বো পাম্পের সাহায্যে ফুয়েল এবং অক্সিজেনকে পাম্প করে এর মিক্সার তৈরি করে কম্বাস্টন চেম্বারে পাঠানো হয়। এরপর কম্বাস্টন চেম্বার থেকে ইগনিটরের সাহায্যে স্পার্ক উৎপন্ন করে জ্বালানিকে জ্বালানো হয় এবং হাই প্রেশারে গ্যাস নির্গত হয় এবং এই নজলের মধ্য দিয়ে হাই এনার্জিকে কাইনেটিক এনার্জিতে কনভার্ট করা হয়। এর সাহায্যে রকেট উপরে উঠতে পারে। সেকেন্ড স্টেজে যখন ফুয়েল শেষ হয়ে আসে তখন শুরু হয় থার্ড স্টেজ। এই স্টেজে লিকুইড ইঞ্জিন রকেট থেকে আলাদা হয়ে যায় এবং স্টার্ট হয়
ক্রায়োজেনিক ইঞ্জিন। এটা খুব কমপ্লিকেট ইঞ্জিন। এই ইঞ্জিনে দুইটা ট্যাঙ্ক থাকে, একটি থাকে লিকুইড হাইড্রোজেন এবং অন্যটি থাকে লিকুইড অক্সিজেন, আর এই দুটোকে একসাথে বলা হয় প্রোপেল্যান্ট। এবার দেখা যাক ক্রায়োজেনিক ইঞ্জিন কাজ করে কীভাবে। যখন ইঞ্জিন স্টার্ট দেওয়া হয় তখন হাইড্রোজেন ও অক্সিজেন কম্বাস্টন চেম্বারে পাঠানো হয় এবং ফুয়েল ইগনিটরের মধ্য দিয়ে। ফুয়েল ইগনিটর হাইড্রোজেন অক্সিজেনের মিশ্রণ তৈরি করে কম্বাস্টন চেম্বারে স্প্রে করে। এরপরে ইগনিটরের সাহায্যে স্পার্ক উৎপন্ন করে আগুন লাগানো হয়। আগুন চলে আসে নজলের মধ্যে এবং রকেটের শেষ পার্টটুকু চলতে থাকে এবং স্যাটেলাইট বা অন্যান্য স্পেসশিপকে মহাশূন্য বা অন্যান্য গ্রহে পাঠায়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেখতে থাকুন হোম অফ অ্যাবিলিটি।